নমস্কার বন্ধুরা, জানা গোট ফার্ম ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। ছাগল ফার্মের উপরে একটা নতুন ভিডিও আপনাদের কাছে আজকে নিয়ে এসেছি। ভিডিওটা খুব ইন্টারেস্টিং বিষয়। একটা ফার্মের ডেভেলপের ক্ষেত্রে কিন্তু এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা কিন্তু কাজে দিবে। তো ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ অবধি দেখবেন, তাহলে অনেক কিছু গোট ফার্মের সম্পর্কে কিন্তু জানতে পারবেন বা শিখতে পারবেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব আমি আপনাদের কাছে, যে একটা উন্নত ছাগল বা উন্নত পাঁঠি বা একটা মা ছাগল, তাকে আপনারা চিনবেন কি করে? যদি কোনো নতুন খামারি ফার্ম শুরু করবে বলে ভাবছেন, বা যিনারা ফার্ম অলরেডি করছেন, বা যিনারা করে বন্ধ করে দিয়েছেন বিভিন্ন প্রকারের কারণে, যেমন ফিমেল ছাগলটার দুধ ভালো হয় না, ফলে বাচ্চা অপুষ্টিতে ভুগে এবং কিছুদিন পরে মারা যায়। নাম্বার 2, ছাগল যে বাচ্চাটা যদি হয়, সে বাচ্চাটার গ্রোথ ক্যাপাসিটি ভালো হয় না, যার জন্য কি হয়, আপনারা সে বাচ্চাটাকে যদিও প্রতিপালন করেন, অনেকটা কম রেটে কিন্তু আপনাদেরকে বিক্রি করতে হয়। নাম্বার 3, ছাগলগুলোর ঘন ঘন খালি শুধু অসুখ বিসুখে কিন্তু ভুগতে হয় বা অসুখ বিসুখে ভুগে, ফলে কি হয়, আপনাদের অনেকটা কিন্তু মেডিসিন বা ডাক্তারের পিছনে অনেকটা কিন্তু টাকা পয়সা খরচ করতে হয়। তো বিভিন্ন কারণে আজকে খামারিরা কি হচ্ছে, স্টেপ টু স্টেপ কিন্তু ফার্মগুলো কিন্তু অনেক খামারি বন্ধ করে দিচ্ছে। এছাড়াও আর একটা যেটা মূলত বিশেষভাবে যেটা গুরুত্বপূর্ণ যেটা দেওয়া যায়, যে খাবারের যে দাম যতটা দিনকে দিন বেড়েই চলেছে। তো সেই খাবার খাইয়ে যদি একটা ছাগল থেকে যদি প্রোডাকশান যদি ভালো না পায়, বা একটা ছাগলকে যদি ভালো করে খাবার খাইয়ে তার থেকে যে বাচ্চাগুলো যে আসবে, এই বাচ্চাগুলো যদি একটা খামারিকে দুটো পয়সা না দিতে পারে, হয়তো দেখা গেল একটা ছাগলের পিছনে কোনো খামারি 100 টাকা খরচ করলো, আমি একটা আনুমানিক হিসাবে বলছি, কিন্তু সেই ছাগলটা থেকে যে 2 বা 3টে যে বাচ্চা যখন পাবে, সে বাচ্চা যখন 6 মাস রেখে তার পিছনে খরচ করে, প্লাস মা ছাগলের পিছনে খরচ করে 6 মাসের পরে যখন বিক্রি করবে, কি 7 মাসের 8 মাসের পরে যখন মিট পারপাসে যখন বিক্রি করবে, যে পয়সাটা পাবে, সে পয়সাটার চাইতে তার খাওয়া খরচটা কিন্তু যদি বেশি হয়ে যায়, তাহলে একটা খামারি 100% লস খাবে, এটা কেউ আটকাতে পারবে না। এবার এর জন্য বিশেষ করে যেটা খুবই প্রয়োজন, যেটা হচ্ছে উন্নত যে মা ছাগল বা উন্নত ফিমেল ছাগল, এগুলো কিন্তু আপনাদেরকে বাছাই করতে হবে। এবার উন্নত ফিমেল ছাগল যদি থাকে, তাহলে আপনাদের লাভটা কি হবে সেটা আমি আপনাদেরকে বলি। যদি উন্নত ফিমেল ছাগল হয়, তাহলে তার দুধের প্রোডাকশান ভালো হবে, আর দুধের প্রোডাকশান যদি ভালো হয়, তাহলে কিন্তু বাচ্চার কোয়ালিটিও 100% ভালো হবে। আর বাচ্চার কোয়ালিটি যদি ভালো হয়, তাহলে একটা খামারি সে যখন 8 মাস 9 মাসের বা 1 বছর পরে যখন বিক্রি করবে, যথেষ্ট পরিমাণে সে কিন্তু লাভ পাবে। তো পাঁটি ছাগল বা মা ছাগল কেনাটা বা ওই সম্পর্কে কিন্তু জানাটা খুবই কিন্তু একটা গুরুত্বপূর্ণ জিনিস। হয়তো অনেকে হয়তো আমার এই কথাটা শুনে ভাববেন যে কাননদা যে কথাগুলো বলছে, কথাগুলো ঠিক নয়, সেটা আপনাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, কিন্তু যেটা বাস্তব, যেটা আমার প্র্যাকটিক্যাল, যেটা আমি করে খামারিদেরকে লাভ করে দিতে পেরেছি, সেটা আমি আপনাদের কাছে আজকে তুলে ধরব, যে একটা ফিমেল ছাগল অ্যাকচুয়ালি কতটা গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, সবার আগে যে লক্ষণগুলো আপনারা দেখবেন যে একটা ফিমেল ছাগল উন্নত প্রজাতির বা দুধেলু, বা তার যে বাচ্চা প্রোডাকশনের ফলে যে বাচ্চাগুলো হয় খুব ভালো হয়, আপনারা সেটা চিনবেন কি করে? সর্বপ্রথম আপনারা দেখবেন ছাগলের যে পেছনের দুটো পাটা, সামনের পাট চাইতে পেছনের পাটা মজবুত হবে। অর্থাৎ সামনে যে দেখবেন সরু ঠ্যাং, পেছনে যে দেখবেন দাপনাটা, আমরা যেটাকে দাপনা বলি, ওই দাপনাটা হবে চওড়া এবং এইরকম এল প্যাটার্ন, এইরকম এল প্যাটার্নের হবে। এল প্যাটার্ন যদি এল প্যাটার্নের থাকে, তাহলে এটা কিন্তু খুব ভালো ছাগলের লক্ষণ। নাম্বার 2, ছাগলের যে দুটো যে ঠ্যাং বা দুটো যে পা থাকে পেছনে,
দুটো পার যে মাঝখানে যে গ্যাপটা, ওই গ্যাপটা যত বেশি হবে তত কিন্তু ভালো। এবার এখানে ভালো কেন? কারণ দুটো পার মাঝখানে যে গ্যাপটা যে থাকবে, যার যত বড় গ্যাপ হবে তার কিন্তু দুধের ক্যাপাসিটি তত বেশি। অনেক ছাগলের দেখবেন দুটো পা পুরো এরকম জুড়ে গেছে, ভেতরে যে তার যে দুধের যে পোড়া মানে যেটাকে ওলান বলে, এরকম চিপসে থাকে, যখন হয় চিপসে থাকে, ওই সব ছাগলের কিন্তু দুধ ভালো না হওয়াতে বাচ্চার কোয়ালিটি কিন্তু ভালো হয় না। নাম্বার 3, ছাগলটা দেখবেন একটু শান্ত প্রকৃতির হবে, ছটপটে তেমন বেশি হবে না, মাতৃসুলভ আচরণ করবে, মানে নর্মাল মানে প্রকৃতির, সবসময় যে গুতানো প্রবণতা এরকম থাকবে না, শান্ত মানে প্রকৃতির ছাগলটা হবে। তাহলে কিন্তু এটা কিন্তু খুব ভালো ছাগলের লক্ষণ। নাম্বার 4, ছাগলের গায়ের যে চামড়াটা হবে নরম। অর্থাৎ এই যে ছাগলটা আজকে আপনারা যে দেখছেন, এই যে ছাগলটা আমার পেছনে, এই ছাগলটার যখন চামড়াটা যখন টানবেন এরকম সহজে কিন্তু উঠে আসবে উপরের দিয়ে সহজে উঠে আসবে। সহজে উঠে আসা মানে ভাববেন যে ওই ছাগলের যে কোয়ালিটিটা ওটা কিন্তু ভালো। আর কোয়ালিটি যদি ভালো হয় তাহলে ফার্মে যখন বাচ্চা হবে, বাচ্চা যখন বড় হবে তখন খামারিটা বিক্রি করলে দুটো পয়সা পাবে। এছাড়াও আর একটা যেটা দেখে আপনারা যেটা কিনবেন, যে ছাগলের যে বাচ্চারা যে আপনারা কিনছেন বা একটা বড় ধাড়ি যে কিনছেন, ওই ধাড়ির তার পূর্বপুরুষ সম্পর্কে একটা জ্ঞান আপনারা নিয়ে নেবেন। তাহলে তার পূর্বপুরুষে তাদের যে দুধের প্রোডাকশান কীরকম হতো বা তার মায়ের দুধের প্রোডাকশান কীরকম হতো, এইটা একটা জ্ঞান নেওয়াটা কিন্তু ভালো। বা ওই সম্পর্কে যদি আপনারা যদি একটু ভালো করে খোঁজ খবর নিয়ে যদি ছাগলটা যদি কেনেন, হয়তো যিনারা হাট থেকে ছাগল কিনছেন, হাটে হাজারে হাজারে ছাগল বাঁধা আছে, এবার সেখান থেকে আপনার একটা বড় প্রজাতির একটা বা ভালো একটা ছাগল পছন্দ হলো, তো ওইখান থেকে যদি আপনারা ছাগলটা কিনতে চান তাহলে ফার্স্ট যেগুলো বলেছি এগুলো একটু ভালো করে ফলো করবেন। যদি কোনো খামার থেকে যদি কেনেন তাহলে অবশ্যই তার যে পূর্বে তাদের যে তার মায়ের বা তার ঠাকমার যে দুধের প্রোডাকশানটা কীরকম হতো সেখান থেকে একটা আপনার নলেজ পাবেন। বা যদি আপনার খামারে যদি হয় তাহলে তো আরও ভালো, আপনারা তো প্রথম থেকেই বুঝতে পারছেন যে আপনার এই ছাগলটা এত করে দুধ দিত, তার বাচ্চাটা এরকম হতো, তার যে পরবর্তী জেনারেশন যেগুলো আসছে তারাও তার মায়ের চাইতে একটু ভালো কোয়ালিটি যেন হয়। এই জন্য আগেও আমি ভিডিও দিয়েছি যে পাঁঠাটা ভালো পাঁঠা দিয়ে ক্রসিং করাবেন, সবসময় বংশটাকে একটু হাইয়ের দিকে নিয়ে যেতে হবে। তাহলে কি হবে, স্টেপ টু স্টেপ আপনাদের খামারটা কিন্তু এগিয়ে যাবে। এছাড়াও আরও বিশেষ কিছু লক্ষণ আছে যেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন আমার কাছে একটা ফিমেল বাচ্চা, এই যে ফিমেল বাচ্চার এই যে চোখ, এই যে ফিমেল বাচ্চারা যে চোখটা, এই চোখটা দেখবেন উজ্জ্বল প্রকৃতির হওয়া চাই, উজ্জ্বল প্রকৃতির। কারণ অনেক ছাগলের দেখবেন এই যে ভেতরের যে এই যে রেটিনাটা এটা দেখবেন সাদাটে থাকে, কিন্তু ওই ছাগলগুলোর কোয়ালিটি কিন্তু তেমন একটা ভালো নয়। এছাড়া যেগুলো আমি আগে বললাম সেগুলো আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিই। এই যে ছাগলের যে দুটো পায়ের যে মাঝখানে যে গ্যাপ, এই যে গ্যাপটা, এই গ্যাপটা দেখবেন যত বেশি তত তাদের দুধের প্রোডাকশান বেশি। চামড়াটা দেখবেন এরকম নরম থাকবে, এরকম টেনে উপরের দিকে তুলবেন, এই যে দেখেছেন আরামসে এরকম উঠে আসবে চামড়া। আচ্ছা, তাছাড়া চোখ দেখবেন, এবং এই যে তার যে পার যে সিস্টেমটা, এই যে দেখুন এল প্যাটার্ন, এই যে এল প্যাটার্ন, মানে এই যে আমার যে ফিমেল বাচ্চাটা, এই বাচ্চাটার বয়স আজকে 5 মাস, আরও হয়তো কিছুদিনের পরে এই ছাগলটা আমার হিটে আসবে। এবার যখন হিটে আসবে এর যে বাচ্চার যে কোয়ালিটি, এই যে দুধের কোয়ালিটি, এটা কিন্তু খুবই ভালো হবে। তো বন্ধুরা আজকে আর বেশি কথা বলবো না, এই লক্ষণগুলো দেখে যদি আপনারা ছাগলটা যদি কেনেন তাহলে অবশ্যই আপনাদের খামারে যে দুধের ঘাটতি, বিশেষ করে দুধের প্রোডাকশানের যে ঘাটতিগুলো যে থাকে, তাছাড়া আরও একটা ভালো জিনিস দেখবেন, এই যে ছাগলটা যে যাচ্ছে,
এটা হচ্ছে মুন্ডি প্রজাতির, অর্থাৎ এর যে শিং, উপর দিক যে শিং যে থাকে, ওই শিংগুলো কিন্তু হবে না। অর্থাৎ শিং যখন হবে না, ওই শিংয়ের যে মেন আধার যেটা হচ্ছে ক্যালসিয়াম, শিং এবং খুর এই দুটো তৈরি করতে যেটা বিশেষ করে সাহায্য করে। ওর যখন শিং যখন ফুটবে না, ওই শিংয়ের যত যে ক্যালসিয়ামগুলো ওইটা তার শরীরে এসে লাগবে। অর্থাৎ তার শরীরে দুধের যে প্রোডাকশানটা, ওই ক্যালসিয়ামটা পুরোটাই কিন্তু তার শরীর পেয়ে যাবে। আর যখন পুরো ক্যালসিয়ামটা পাবে তখন কি হবে, দুধের প্রোডাকশান ভালো 100% হবে এটা। তো বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলটা যদি আপনাদের যদি ভালো লাগে, অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।